র্যাকটা দেখেন 8000 টাকা। এটা কি র্যাঞ্চের? উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। এটাও হচ্ছে কন্ডিশন কেমন আছে? 8000 টাকা। কন্ডিশন কেমন? কম্প্রেসর অরিজিনাল। অরিজিনাল অরিজিনাল একবার এটাও আপডেট করা। দেখছেন ভিডিও বলকে আরেকটা অফার। আরেকটা অফার 8000 টাকা। 8000 টাকা। হ্যাঁ 8000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। সারা বাংলাদেশ ফ্রি, শুধু 1500 টাকা অর্ডার কনফার্ম। পাশে এটা দেখি কঙ্কার। কঙ্কা কত সেফটি? এটা হলো 12 সিফটি। উপরে নরমাল, নিচে ডিপ। একবারে ফ্রেশ, জয়ের ময় সব। কন্ডিশন কেমন আছে? কম্প্রেসর অরিজিনাল। অরিজিনাল। দাম কেমন যাচ্ছে? এটা চাচ্ছি 16000 টাকা। ভিডিও বলকে 14000। আচ্ছা 13000 টাকা দিয়ে দিলাম জান। 13000। 12000 টাকা সারা বাংলাদেশ। এটাও 12000 এ। আচ্ছা অল্টনের লাল খয়রি আবু আবিদের পছন্দের কালার। উপরে একবারে ডিপ, দেখেন। নিচে নরমাল। তাও গ্যাস কন্ডিশন কম্প্রেসর কেমন? অরিজিনাল। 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 দাম কেমন যাচ্ছে? দাম চাচ্ছি হলো 20000 টাকা। ভিডিও বলকে 19000 টাকা। আচ্ছা 18000 টাকা দিয়ে দিলাম, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস। 17000 টাকা দিয়ে 17 তে। জান।